ছাগলখানা চুয়াডাঙ্গাতে কালো জাতের ছাগল পালন করা হয়ে থাকে। এই কালো জাতের ছাগলের বৈশিষ্ট্য হলো এর মাংস অত্যন্ত সুস্বাদু, চামড়া পৃথিবীর সেরা। এখান থেকে আমরা ছাগল পালনকারী বা খামারিদের ভিতরে সরকার নির্ধারিত মূল্যে পাঠা এবং ছাগি সরবরাহ করে থাকি। ছাগির বয়স 5 থেকে 7 মাস, যার প্রতিটির মূল্য 1800 টাকা, এবং পাঠা প্রাপ্তবয়স্ক অর্থাৎ যারা প্রজনন কাজে ব্যবহার হতে পারে, যার মূল্য 1200 টাকা। এখান থেকে স্বল্প মূল্যে ছাগল ক্রয় করে লালন পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। বাংলাদেশের ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য ও আমিষের চাহিদা মেটানোর ক্ষেত্রে এ ধরনের গৃহপালিত পশু পাখি পালন হতে পারে একটি যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের পালনের সুবিধা হলো যে এরা 13 থেকে 14 মাস বয়সে 2 বার বাচ্চা দেয় এবং একই সাথে 2টা 3টা করে বাচ্চা দেয়, যে কারণেই অন্যান্য জাতের ছাগলের তুলনায় এদের উৎপাদন বেশি।